আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বাসাবাড়িতে প্রতিটি বাড়িতে একটু করে ফ্রিজ থাকে। আজকে আমি আপনাদের দেখাবো ওভারলোড রিলে এবং কম্প্রেসারের উপরে বেসিক একটি ধারণা। তো এই ধারণাটি জানতে পারলে আপনারা নিজেরাই বাসাবাড়িতে কম্প্রেসার ওভারলোড রিলে চেক দিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনারা নিজেরাও পরিবর্তন করে নিতে পারবেন। তো আসুন দেখে নিই আজকে ওভারলোড রিলে এবং কম্প্রেসার কীভাবে চেক দিতে হয়। প্রথমত আমি নিউট্রাল করলাম, তারপরে ফেস। এটা আমি যেটা খুলবো এখন, এইটির নাম হচ্ছে রিলে। এটি একটি 4.7-এর পিটিসি স্টার রিলে। আর এখন যেটা আমি খুলবো এটা ওভারলোড প্রোটেক্টর। তো এটা আমরা মাপ দিয়ে দেখব যে আসলে জিনিসটা সঠিক আছে কি না। পাশাপাশি আরেকটি জিনিস দেখাবো, সেটি হলো কম্প্রেসারটি কীভাবে মাপতে হয়। তার আগে আসুন রিলেটি আমরা মেপে দেখি। ওভারলোড এবং রিলে আমরা ব্যবহার করি। রিলের সচরাচর কাজটি হচ্ছে কম্প্রেসারটি স্টার্ট করে দেওয়া, আর ওভারলোডের কাজ হচ্ছে অতিরিক্ত ভোল্ট আসলে সেটা নিয়ন্ত্রণ করা। তো আমরা প্রথমে রিলেটি মাপ দিয়ে দেখব। মাপটি অবশ্যই আমি রেজিস্ট্যান্স থেকে দেখব। রেজিস্ট্যান্স রিলের ভিতরে সচরাচর কয়েল থাকে, সব কয়েলের মাপটি জানার জন্য আমাকে রেজিস্ট্যান্স দিতে হবে। তাই 2 ছিদ্রের ভিতরে আমি মিটারের তার ঢুকিয়ে দিলাম। দেখুন রিলেটি সঠিক আছে। তো আপনি অতি সহজে বুঝতে পারবেন যে রিলেটি ভালো আছে না খারাপ আছে। আর খারাপ থাকলে সেটা আপনি মিটারে দেখতে পারবেন, আর ভালো থাকলে সেটি দেখতে পারবেন। তো পরিবর্তন করতে হবে কিনা সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আমি এখন মেইন কানেক্টিংয়ে ধরলাম, এটিও সংযোগ ঠিক আছে। কত সুন্দর। তো বন্ধুরা, বাসাবাড়িতে আপনারা ওভারলোড রিলে খুব সহজেই এইভাবে চেক দিয়ে দেখতে পারবেন। আমি মনে করি ইনশাল্লাহ নিজের সমাধান নিজেই করতে পারবেন। এবার প্রোটেক্টর ওভারলোডটি চেক দিব। তো দেখেন সেমভাবেই আমি কেমন করে চেক দিই। তো এইভাবে চেক দিলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। আপনার টেকনিশিয়ান যারা নতুন ভাই, যারা নতুন ফ্রিজের কাজ বোঝে না, তারা অতি সহজে নিজের কাজ নিজে করে নিতে পারবেন। এবং বাসাবাড়িতে বড় ভাইকে যদি কাজ জানে, তারা নিজেরাই ওভারলোড দিলে এই দুটি চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখালাম কেমন করে খুলে এবং কেমন করে লাগানো হয়, নতুনদের ক্ষেত্রে একদম সহজভাবে দেখালাম। তো আসুন আমরা যদি ওভারলোড রিলে যদি অনেক সময় ভালো থাকে, কম্প্রেসার চলে গেলেও কম্প্রেসার চলে না। তো আসলে দেখে নেবো আজকে কম্প্রেসারটা কীভাবে ভালো আছে না খারাপ আছে আমরা দেখে নেব। তো আসুন কম্প্রেসারটি মেপে দেখিয়ে দিই কীভাবে আপনি সহজে বুঝতে পারবেন শর্ট কিনা। আমি স্টার্টিং এবং রানিং ধরেছি, দেখেন কত সুন্দর মাপ। মানে আমার স্টার্টিং রানিং কয়েল ভালো আছে এবং কমন আর স্টার্টিং এই দুটো ধরলাম, এটাও মাপ ভালো দেখাচ্ছে। তার মানে কমন এবং স্টার্টিং ভালো আছে। এবার রানিং এবং কমন, এটারও মাপ ভালো দেখাচ্ছে। এবার আমি বডিটা দেখি বডি ঠিক আছে কিনা। তো একটা রানিংয়ে এবং বডিয়ে এবং প্রতিটা কয়েলের থেকে চেক দেওয়াটাই ভালো। আমার 3টা কয়েলে চেক দেব, স্টার্টিং, বডি, কমন, বডি এবং রানিং বডি দেখানো হবে। তো এইভাবে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার কম্প্রেসার ভালো না খারাপ। এই 3টি জিনিস আপনি যদি জানতে পারেন, তাহলে আপনি নিজেই ফ্রিজটি অতি সহজে আগেই বুঝতে পারবেন যে আপনার ফ্রিজটি ভালো আছে কি না খারাপ। তো কম্প্রেসার, ওভারলোড, রিলে এই 3টার মাপ অতি সহজে বাসা বাড়িতে আপনারা নিজেরাই এইভাবে চেক দিতে পারবেন। এখন আমরা দেখে নিই ওভারলোড এবং রিলে কীভাবে লাগানো হয়। ওভারলোডটি প্রথমে কমনে ঢুকালাম। তো ওভারলোড সবসময় কমনেই থাকবে উপরে পয়েন্ট, এবং নিচে রানিং স্টার্টিংয়ে থাকবে ওভার রিলে। তো রিলে দেখুন কীভাবে রিলেটি ঢোকানো হচ্ছে।
এইভাবে। তো এই জিনিসগুলো আপনারা অতি সহজে বাসা বাড়িতে নিজেরাই করে নিতে পারবেন। নতুন টেকনিশিয়ানের ভাইয়ের জন্য আরও ভালো। তো আজকে আপনাদের এই কাজটা যদি জানা থাকে, প্রথমত অবস্থায় টেকনিশিয়ান ডাকতে 2-3 দিন সময় লাগে, কারো হাতে পয়সা খুব কম থাকে। বাজারে আমার 200-250 টাকার ভিতরে জিনিসটা ক্রয় করতে পারবো এবং নিজেরাই আমরা সমস্যার সমাধান করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।